আকাশের রং আজ কালো, বাতাসেরও মন নেই ভালো। পাখিরা ভুলেছে স্বরগম, ওরা গান গায় না। শূন্যে ভাসছে পৃথিবী, তবু মন কেন শূন্যতা চায় না? শূন্যতা এমন এক শব্দগন্ধ যাকে প্রেমের মালায় গাঁথার জন্য তোয়াজের প্রয়োজন হয় না। নদীর বুকে গাছ, পাখি, জলফড়িং, জলপিপি, চাঁদ সূর্যের প্রতিচ্ছবি, মেঘের ঢেউ বুকে নিয়ে স্থির দৃঢ় আকাশ, সবটাই যেমন প্রাকৃতিক মোহনীয়, উত্তাপ নিরুত্তাপ মেশানো। তেমনি শূন্যতার ন্যাচারাল ল্যান্ডস্কেপ হৃদয়ে অটোমেটিক ক্লিক হয়। শূন্যতা কি সুন্দর করে হৃদয়ে ভরে দেয় একটি, দুটি, চারটি, 10টি নির্জন দ্বীপ। দ্বীপের আত্মাকে একবার নিজের করে দেখো, দেখবে দ্বীপের কি ভীষণ শীত পায়। দ্বীপের কত স্বপ্ন, দ্বীপ কতটা চিৎকার করতে পারে। আমার কথা কেউ শুনতে পাচ্ছ? আমার দুঃখ, যন্ত্রণা, প্রেম, ভালোবাসা শোনার জন্য কেউ কি আছো? আমার আবেগ, আমার আবেগের কলি, আমার আবেগের কলিরা ফুল হয়ে কিভাবে ফুটে ঝরে যায়, কেউ কি জানো? কেউ কি আছো? কেউ কি শুনতে পাচ্ছ? তোমরা কেউ জানো না দ্বীপ কতটা দুঃখের কাছে দায়বদ্ধ। দুঃখের কাছে দায়বদ্ধ তো ওই স্মৃতিরাও। সঞ্চয়িতার ছেঁড়া মলাটে মেপে মেপে কিছু কথা হারিয়ে ফেলেছে পুতুলের বিয়ের মতো। ওই সাঁঝের সূর্যের কোনো এক নিভন্ত প্রেমে ওই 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 দ্বীপ ডাকছে আমায়, ডাকছে, ডাকছে কি করুণ করে, বলছে এসো আমরা স্বপ্ন দেখি। দেখো ওই শালিকটাও স্বপ্ন দেখে। ওই শালিকটা বোকার হদ্দ কিনা জানি না, কিন্তু স্বপ্নের হদ্দ বটে, স্বপ্নের হদ্দ বটে। দেখো এখনো ফুল ফোটে অজস্র পৃথিবীর মনের আনাচে কানাচে, কোনো রঙই বাদ থাকে না। কেউ বগিনভিলিয়া হতেছে রং বিলাসী, কেউ ভালোবেসে মেঘবালিকা হতেছে ভ্রম বিলাসী, কেউ গোলাপ হতেছে গন্ধ বিলাসী। তারপরও ধরো বৃষ্টি শেষে আকাশের বুকে রামধনু বেশ খানিকটা নেচে নেচে তারপরে উধাও হয়। লাল বেনারসি, সোনার টোপর আর ছাতনা তলার নেশা মাখা গন্ধ আজও বাতাস ফেরি করে। ভালোবাসা নেবে গো, ভালোবাসা। কচি লাউডগার মতো লকলকে কবিতারা ভালোবাসার থেকে করিয়ে নেয় কিছু সূর্যোদয়, কিছু সূর্যাস্ত, ঝর্ণা, নদী কিংবা নদীর কেনা গোধূলি, আরও কত কি হতে পারে। সে কবিতায় পাতার পর পাতা সংশয়, বিচ্ছেদের পর বিচ্ছেদ, আঘাতের পর আঘাত হতে পারে। রাস্তার পর রাস্তা, শীতে কুকড়িয়ে চড়ে পড়া হলুদ বাদামি পাতা। তবু ওই শালিকটাও প্রতিদিন স্বপ্নে হদ্দ বটে। আর দ্বীপটাও বালার্ক গায়ে মাখে। আষাঢ়ি মেঘ কাজলে আকাশটাও শৃঙ্গার করে। মেঘে মেঘে ফাঁক থেকে গেলে নীল আকাশটাও ভালো লাগে। কতটা ভালোবাসলে প্রেমে ফাঁক থেকে যায়, কতটা আঙুলের স্পর্শে মনে দেওয়াল গড়ে ওঠে। অথচ এখনো অজস্র ফুল ফোটে। দ্বীপটাও বালার্ক গায়ে মাখে, শালিকটাও স্বপ্নে হদ্দ বটে। স্বপ্ন তো বুঝলাম, কিন্তু স্বপ্নটা কি? স্বপ্ন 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 যেমন হয়, গল্পের গরু যেমন গাছে চড়ে, স্বপ্নগুলো হয় তেমন লেজে গোবরে। কোনটা মাথা, কোনটা মুন্ডু, কোনটা লেজ বোঝা মুশকিল। তবে শালিকটাও স্বপ্ন দেখত। সাদা পাহাড়ের স্বপ্ন, পাহাড়ের খাঁজে খাঁজে লাল নীল হলুদ মলাটের বই সাজানো থাকবে। ছোট ছোট গাছ থাকবে যেখানে সুন্দর সুন্দর গান আর কবিতার কথা বলবে। ইচ্ছে করলেই
হাতে করে পেরে নেওয়া যাবে। আর শালিকটা ঘর বাঁধবে পাহাড়ের কোলে কাচের মতো স্বচ্ছ এক সরোবরে, যে সরোবরের চারিদিকে ফুটে থাকবে নীল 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 পদ্ম, ফুটে থাকবে অজস্র। কিন্তু নীল পদ্মের মাঝে একটি কেবল সাদা পদ্ম ফুটে থাকবে। ওই সাদা পদ্মেই ঘর বাঁধবে শালিকটা। ভাবো কি অদ্ভুত স্বপ্ন! শালিক কিনা জলে বাঁধবে ঘর। তবু শালিকটাও স্বপ্নে হদ্দ বটে। ওই শোনো, শালিক কেমন করে গলা ছেড়ে গান গায়। চলো বেরিয়ে পড়ি ঘরে ফিরবো বলে, চলো বেরিয়ে পড়ি ঘরে ফিরবো বলে। মনটা হয়েছে আজ ঘুড়ি, লাটাইটা সুতো ছেড়েছে। সন্ধে নাবার আগে ঘড়িটা সূর্যটাকে ছুঁয়ে নিতে চায়। বিকেলের হাওয়া লাগা ঠোঁট কত কি যে বলে সুখ পায়। চলো বেরিয়ে পড়ি ঘরে ফিরবো বলে, চলো বেরিয়ে পড়ি ঘরে ফিরবো বলে।